ওরা নারী বস পরপুরুষের স্পর্শ পেলে পাঁচ বছরের ভালোবাসা পাঁচ সেকেন্ডে ভুলে যেতে পারে। হয়তো তোমাকে সুখে রাখতে পারবো না, কিন্তু ভালোবাসা, মান সম্মান, শ্রদ্ধা তুমি সব পাবা। আমার ছোট্ট ফ্যামিলিকে তুমি যদি নিজের ফ্যামিলি হিসাবে মেনে থাকতে পারো, মন বোঝার মানুষ নেই কিন্তু ভুল বোঝার মতন মানুষের অভাব নেই। এই জন্যই নষ্ট হচ্ছে হাজার হাজার ছেলের লাইফ, এমনকি অনেকেও জানও দিয়ে দিচ্ছে তার ভালোবাসার জন্য। যাই হোক, তাকে কি বলবো, সবই ঈশ্বরের দান। শুধু একটা কথাই বলতে চাই, নারী যদি এক পুরুষে আসক্ত থাকত তাহলে হয়তো আজ এত ছেলের জান হারাতে হতো না। আর ভালোবাসা নামক কথাটা সবার কাছে অনেক প্রিয়, শ্রদ্ধা এবং অনেক দামি থাকত। অনেক স্বপ্ন আছে, হয়তো পূরণ হবে না, কেন জানি না হঠাৎ করে মনে হচ্ছে আমি আর বেশি দিন বাঁচব না। আমি আর কাঁদব না, তোমাকে ভুলে যাব চিরদিনের জন্য, ছেড়ে দেবো বিরক্ত করা, ছেড়ে দেবো সব পাগলামি, তুমি শুধু ভালো থেকো, আমি হারিয়ে যাব খুব তাড়াতাড়ি। যদি আমাকে বিশ্বাস করো তাহলে টেনশন মুক্ত থাকো, মরে যাব তবুও তোমাকে ছেড়ে যাব না। যে নারী ভালোবাসতে জানে সেই নারী পুরুষের শূন্য পকেটও পাশে থাকতে জানে, আর যে নারী ভালোবাসতে জানে না সেই নারীর কাছে কোটি টাকাওয়ালা পুরুষও হার মেনে যায়। দিন শেষে নিজের ফ্যামিলির কাছে ভালো হতে পারলাম না, তো অন্য কারোর কাছে ভালো থাকার আশা কি করে করব। আমি ভাগ্যের কাছে হারিনি, হেরে গেছি তোমার মিথ্যে ভালোবাসার কাছে, যে ভালোবাসা আমাকে দিনের পর দিন কাঁদিয়েছে। একমাত্র মায়ের ভালোবাসা ছাড়া এই পৃথিবীতে ফিরিতে আর কিছুই পাওয়া যায় না। মায়ের ভালোবাসা আমাদের কাছে খুব সস্তা, তাই আমরা মায়ের ভালোবাসাকে কদর দিতে জানি না। জগ সে হারা নহি মা, খুদ সে হারা হু মা। আমি মরে গেলে কেউ একজন মুচকি হাসি দিয়ে বলবে, যাক বাবা বাঁচা গেল, আপদটা বিদায় নিল যে আমাকে খুব বিরক্ত করত। তু হার টাইম মুস্কুরা না মেরে জান, ক্যুকি তেরে মুস্কুরানে সে মেরা দুঃখ বহুত ডরতা হ্যায়। বুঝলে প্রিয়, চাইলে হয়তো যোগাযোগ বন্ধ করে দিতে পারবা কিন্তু মন থেকে সরাতে পারবা না। একটা বাস্তব কথা, নিজের জন্য বাঁচো, নিজেকে ভালোবাসতে শিখো, কারণ চোখের সামনে যত যাই দেখছো সবই স্বার্থ আর প্রয়োজন। বুঝলে প্রিয়, একদিন না একদিন নিজের ফ্যামিলিকে ছেড়ে অন্য ফ্যামিলিতে গিয়ে বাস করতে হবে,
তো ছোট্ট একটা কথা বলি, নিজের ফ্যামিলির জন্য নিজের ভালোবাসার মানুষটাকে হারিও না। কারণ ভালো তুমি বেসেছিলে, তোমার ফ্যামিলি নয়। ওই পাগলি, আমার ওপর রাগ করলে একটু বকে নিস, কিন্তু কখনো কথা বন্ধ করে দিস না। ছেলেরা সব পারে, শুধু পারে না তার ভালোবাসার মানুষটাকে অন্য কারোর সাথে দেখতে কিংবা অন্য কারোর সঙ্গে শেয়ার করতে। আর এই জিনিসটাই কোনো মেয়ে বুঝতে চায় না। তোমাকে ভালোবাসি বলে বারবার নত হই তোমার কাছে প্রিয়, নয়তো যতটা সস্তা ভাবো ততটা সস্তা নয়। তোমার রূপ দেখে ভালোবাসলে তো তোমাকে ইউজ করে ছেড়ে দিতাম, তোমার মায়ায় পড়ে ভালোবেসেছি, তাই তো এখনো তোমার পিছনেই পড়ে আছি। হয়তো দেখতে খারাপ ততটা স্মার্ট নয়, কিন্তু সস্তা মনে করো না। কারণ বাবার ভরসা ছেড়ে দিয়ে নিজের পায়ে দাঁড়াতে শিখে গেছি। যে নারী ভালোবাসতে জানে সেই নারী পুরুষের শূন্য পকেটও পাশে থাকতে জানে, আর যে নারী ভালোবাসতে জানে না সেই নারীর কাছে কোটি টাকাওয়ালা পুরুষও হার মেনে যায়। দিন শেষে নিজের ফ্যামিলির কাছে ভালো হতে পারলাম না, তো অন্য কারোর কাছে ভালো থাকার আশা কি করে করব। আমি ভাগ্যের কাছে হারিনি, হেরে গেছি তোমার মিথ্যে ভালোবাসার কাছে, যে ভালোবাসা আমাকে দিনের পর দিন কাঁদিয়েছে। क्यों खुदा तूने मुझे ऐसा ख्वाब दिखाया जब हकीकत में उसे तोड़। একমাত্র মায়ের ভালোবাসা ছাড়া এই পৃথিবীতে ফিরিতে আর কিছুই পাওয়া যায় না। মায়ের ভালোবাসা আমাদের কাছে খুব সস্তা, তাই আমরা মায়ের ভালোবাসাকে কদর দিতে জানি না। जग से हारा नहीं मैं, खुद से हारा।